ঘন সবুজ জঙ্গলের পাশে থাকতো এক কাঠুরিয়া। তার নাম ছিল পিকু। পিকু খুবই ভালো মানুষ ছিল। সে খুবই পরিশ্রম করত। সে কাঠ কাটতে গেলে সব সময় হাসতো আর গান গাইতো। সকাল হলেই ঘুম থেকে উঠে সে কুড়ুল নিয়ে কাঠ কাটতে যেত এবং সবসময় হাসতো আর গান গাইতো। পাখিরা তার সাথে গান ধরতো আর জঙ্গলটা খুশিতে ভরে যেত। একদিন পিকু জঙ্গলে কাঠ কাটতে কাটতে একটা গাছের নিচে এসে দাঁড়ালো। হঠাৎ সে চিঁচি একটা আওয়াজ শুনতে পেল। হঠাৎ তার চোখ উপড়ে গেল এবং সে তাকিয়ে দেখল গাছের ডালে একটি ছোট্ট কাঠবেড়ালি বসে আছে। কাঠবেড়ালিটি খুব ভয় পেয়েছে। পিকু মাটিতে কুড়াল নামিয়ে রাখল এবং সে মিষ্টি করে বলল, ভয় পেও না ছোট্ট বন্ধু, আমি এই গাছ কাটবো না। কাঠবেড়ালিটি খুব খুশি হলো। সে লাফিয়ে নিচে নেমে এলো এবং পিকুর সামনে দাঁড়ালো। পিকু হেসে বলল, তুমি খুব মিষ্টি। সেই দিনের পর থেকে কাঠবেড়ালি এবং পিকু দুজনে বন্ধু হয়ে গেল। তারা একসঙ্গে ঘুরতো। পিকু যখন কাজ করত, কাঠবেড়ালিটি তার পাশে বসে থাকতো এবং পিকুর সঙ্গে খেলতো, কথা বলতো। কখনো সে বাদাম খেত, লেজ নাড়িয়ে খেলতো। একদিন পিকু জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল। হঠাৎ সে রাস্তা ভুলে গেল এবং হাঁটতে হাঁটতে অনেক ভেতরে চলে গেল এবং সে খুব ভয় পেয়ে গেল। সে দেখল চারিদিকে শুধু গাছ আর গাছ। পিকু খুবই ভয় পেয়ে গেল। সে একটা গাছের নিচে গিয়ে বসলো এবং চিন্তা করতে লাগলো এবং বলতে লাগলো, ওহো, এখন আমি কি করব? ঠিক তখনই পাশের ঝোপ থেকে ছোট্ট কাঠবেড়ালিটি চলে এলো। সে পিকুকে দেখে খুব খুশি হলো এবং খুশিতে লাফিয়ে উঠল এবং সে কাঠুরিয়ার জন্য ফল আর বাদাম নিয়ে এলো। পিকু ফল খেলো, তার মন ভালো হয়ে গেল এবং কাঠবেড়ালিটিকে সে ধন্যবাদ জানালো। তারপর কাঠবেড়ালিটি সামনে দৌড়াতে লাগলো। সে যেন বলছে, আমার পেছনে এসো। পিকু হেঁটে হেঁটে তার পেছনে গেল। একটু পরেই তারা জঙ্গল থেকে বেরিয়ে এলো এবং তারা তাদের রাস্তা খুঁজে পেল। এরপর থেকেই পিকু গাছ কাটতে গেলে কাঠবেড়ালিটি তার সঙ্গে যেত এবং পিকু সবসময় শুকনো গাছ কাটতো, নতুন গাছ লাগাতো। ছোট কাঠবেড়ালিটি সব সময় পিকুর সাথে থাকতো। দুজনে খেলতো এবং দুজনে খুবই আনন্দে থাকতো। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম ভালো কাজ করলে ভালো বন্ধু অবশ্যই পাওয়া যায়।